তো এই যে দেখেন এই মেশিনেতে আমাদের হঠাৎ বিকট শব্দ হচ্ছে, ঠিক আছে? তো যাতে একটু আমরা মাথাটা একটু তুলেন ফেসটা, আমরা আমরা বিশ্বাস হচ্ছে না, আমরা বিশ্বাস হচ্ছে না ভিডিও করতেছি। তো এটা আসলে অনেক দিন যাবত এটাতে অয়েল সার্ভিস না করার কারণে কিন্তু আমাদের এই সমস্যাটা হয়েছে। তো আপনাদেরকে দেখবো যে আমরা কিভাবে ডাচ দিয়ে আমরা মেশিনের ট্যাঙ্কির মধ্যে কেক তৈরি করলাম, ঠিক আছে? তো আমরা দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং আমাদের একটি ট্রেনিং সেন্টার সামনে জানুয়ারি 1 তারিখে আমরা 2023-এ উদ্বোধন করব। তো অবশ্যই যারা আপনাদের আশেপাশে যারা কাজ শেখার ইচ্ছা পোষণ করে তাদেরকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার অনুরোধ করবেন। তো চলুন আমরা মূল সমস্যা এবং মূল ভিডিওটা শুরু করি। মডেল কত? জুকি 6714S। না না, এটা তো অবশ্যই শিক্ষণীয় জিনিস। মডেল নাম্বার হচ্ছে 6700 সিরিজ। এই যে আপনারা দেখেন, এই যে দেখেন, এই যে ভাই দেখছেন এটা কি উমারে তো সেম কেকের মতো কেক কেক দেখেন, এই দেখেন রে। তারপর ওরে মনু রে, ও বাবু রে, এই যে আরো আছে, এটি দেন এটি দেন। এই মেকানিকের কাজ না করলে এই অবস্থা। কোনটা ওই আগে যেগুলো ইয়া ছিল ওই বক্স ছিল হোম পজিশন আর কি, এটা পেডাল সেভ হয় না? ও সেভ করতে পারবে না, ও জায়গা মতো টিপ না হলে তো হইবে। এটা একটা ফলিলে তো ইয়া ভিডিও বন্ধ বন্ধ হয়ে গেছে বাকিগুলা।